আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা মোবাইল দিয়ে কিভাবে আপনার রিংটোন চেঞ্জ করবেন, আপনার রিং ভলিউম চেঞ্জ করবেন, সাইলেন্ট মোড করবেন নাকি অন্য যেকোনো মোড করবেন সেটা আমরা দেখব। যে আমরা কিভাবে সেটা অ্যান্ড্রয়েড মোবাইলে করতে পারি। অনেকেরই এই বিষয়টা নিয়ে সমস্যা হয়। তো আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের উপরে স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও দিব। অ্যান্ড্রয়েড মোবাইলের খুঁটিনাটি সব সেটিংগুলো নিয়ে আমরা ভিডিও টিউটোরিয়াল দিব। তো আমরা এখন ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে আসার পরে আপনি এখান থেকে দেখবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বা সাউন্ড বা আপনার প্রোফাইল এরকম অপশন থাকবে। আপনি সেটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন। ভাইব্রেট, প্রথমে ভাইব্রেটের যে বিষয়টা, ভাইব্রেট অন রিং, ভাইব্রেট অন সাইলেন্ট। ভাইব্রেট অন রিং এটা যদি আপনি ওপেন করে রাখেন তাহলে আপনার ভাইব্রেটও হবে এবং রিংও বাজবে একসঙ্গে যখন আপনার মোবাইলে কোনো কল আসবে। ভাইব্রেট অন সাইলেন্ট এটা যদি আপনি ওপেন করে রাখেন শুধুমাত্র, তাহলে তখনই শুধু ভাইব্রেট হবে যখন মোবাইলটা সাইলেন্ট থাকবে। ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে সাইলেন্ট মোড। এরপরে আপনি দেখবেন যে আপনার ভলিউম, আপনি ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। এটা আপনার মিডিয়া ভলিউম, মানে আপনার মোবাইলে যখন আপনি ভিডিও দেখেন, গান শোনেন, সেই মোবাইলের ভলিউমটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে কম বাড়া করে করতে পারবেন। আবার এটা যে কোনো মুহূর্তেও আপনি আপনার ভলিউম বাটন দিয়ে করতে পারেন। এরপরে রিংটোন হচ্ছে আপনি কতটুকু আপনার রিংটোনের সাউন্ডটা রাখবেন সেটা আপনি এখান থেকে সাউন্ডটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে নোটিফিকেশনের সাউন্ড। যখন আপনার মোবাইলে কোনো মেসেজ আসে বা কোনো নোটিফিকেশন আসে তখন এই সাউন্ডটা, মানে এই সাউন্ড রেঞ্জ যে সাউন্ডটা হয়। আচ্ছা, এখন আমরা যদি আমাদের রিংটোনটা সেট করতে চাই তাহলে সেখানে দেখবেন রিংটোন বলে অপশন থাকবে। এখানে রিংটোনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে দুইটা, যেহেতু মোবাইলে দুইটা সিম থাকে, আপনি দুইটা সিমই দেখতে পাবেন এবং দুইটা সিমের রিংটোন আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন। সো আপনি যদি সিম ওয়ানের রিংটোন চেঞ্জ করতে চান জাস্ট সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন রিংটোনের অনেকগুলো লিস্ট আছে। আপনি যেখান থেকে এটা যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে রাখবেন। যেমন আমি যদি সিলেক্ট করি, এখান থেকে আপনি শুনতে পারবেন। শুনে যেটা আপনার ভালো লাগে আপনি সেই রিংটোনটা সেট করে রাখতে পারবেন। ঠিক আছে? সেটা হচ্ছে ইলেকট্রনটা হচ্ছে আপনি যখন আপনার নোটিফিকেশন সাউন্ডটা যেটা, সেই নোটিফিকেশন সাউন্ডটা চেঞ্জ করতে গেলে আপনি সেই ইলেকট্রনটা ইউজ করতে পারেন। যেমন এখানে সিম্পলি যে সাউন্ড হচ্ছে এটাতে আপনি ক্লিক করতে পারেন। ঠিক আছে? তো এই হচ্ছে আপনি প্রথম মোবাইলের রিংটোন প্রথম সিমে যেরকম করে চেঞ্জ করবেন সেকেন্ড সিমে সেম সিস্টেম। আর আপনি যদি চান যে আপনার কাস্টম রিংটোন আপনি দিবেন, আপনার মোবাইলের কোনো ফাইল, কোনো মিউজিক দিবেন, সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট ফর্ম ফাইলস, এখান থেকে ক্লিক করে আপনার যে রিংটোনটা আপনার পছন্দ হয়, যে গানটা পছন্দ হবে, সেখান থেকে জাস্ট এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। এখানে যদি ক্লিক করে দেন তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে। ঠিক আছে? তো আমরা ওরকম করে সিলেক্ট করুন না, আমরা হচ্ছে এরকম করে আমাদের রিংটোনটা সেট আপ করে রাখতে পারি। জাস্ট সিম্পলি ব্যাক করবেন তাহলে এটা অটো সেভ হয়ে যাবে। আর এখানে আরও অনেক আপনার সাউন্ডের অপশন আছে। আপনি যদি চাইলে এই নোটিফিকেশন সাউন্ডটাও চেঞ্জ করতে পারেন এখান থেকে। তো আজকের ভিডিওটা আমরা কিভাবে মোবাইলের রিংটোন, অ্যান্ড্রয়েড মোবাইলের রিংটোন চেঞ্জ করি সে বিষয়ে জানতে পারলাম। তো আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখব আপনার আপনার মোবাইলের ডিসপ্লেটা কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে লক স্ক্রিন চেঞ্জ করবেন, কিভাবে আপনার ওয়ালপেপারটা চেঞ্জ করবেন, আইকনের কালার বা আইকনের যে ডিজাইনটা, সেই আইকনের ডিজাইনটা চেঞ্জ করবেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নতুন নতুন আপডেটগুলো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।